খুব যখন কর্মব্যস্ত হয়ে পড়বেন, তার মাঝে যখন একটু রিফ্রেশের জন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাববেন, তখন অবশ্যই প্রকৃতির কথা মাথায় রাখবেন। প্রকৃতির মাঝে নিজেকে একটু তুলে ধরতে পারলেই প্রকৃতি আপনাকে এক অন্যরকম ভাবে রিফ্রেশ করে দিবে। যার ফলে আপনি আবার নতুনভাবে কাজের উদ্দীপনা পাবেন। তাই প্রত্যেকেরই কাজের ফাঁকে একটু সময় করতে পারলেই এরকম প্রকৃতিতে একটু ঘুরে আসা উচিত। প্রকৃতির কাছ থেকে আপনার অনেক কিছু শেখার আছে। প্রকৃতি আপনাকে নানাভাবে আনন্দ দিয়ে থাকবে। এই জন্য এক অন্যরকম পরিবেশ, একটু সময় পেলে ঘুরতে যাওয়ার মাঝে যে একটা আনন্দ পাওয়া যায়, তা অন্য কিছুর মধ্যে পাওয়া যায় না।